হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি তো চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তো দেখতে পাচ্ছ অনেকগুলো ফুল সকালে মা নিয়ে এসে আর এই দিনগুলোতে ফুল আনতে খুবই ভালো লাগে এই এইরকম ফুল অনেক পাওয়া যায় কাছে কাছে কূপ ধরে তো অনেকগুলো ফুল নিয়ে এসেছেন মা তো আজকে পুজো দেব। তো অনেকগুলো ফুল হয়েছে ঠাকুরকে দিলাম পুজো দিলাম দেখতে বেশ ভালোই লাগছে তো সকালের কাজটা সব কিছু শেষ করে খাওয়া দাওয়া শেষ করে তারপর স্নান টান করে পুজোটা দিয়ে দিলাম আর এদিকটায় দেখতে পাচ্ছ কি ভালো লাগছে দেখতে তো আজকে একটা জিনিস অনেক দিন থেকে ভাবছি বানাবো বানাবো তো আজকে ভাবলাম বানিয়ে নেব তো আমাদের সবার সকালবেলার তো খাওয়া দাওয়া শেষ তো দুপুরবেলা বানালাম আমি রুটি আর সঙ্গে বানিয়েছি তরকা অনেক দিন থেকে বাবা বলছেন তার তরকা খাবেন তো ভাবলাম আজকে বানিয়ে নিই গতকালকে ভিজিয়ে রেখেছিলাম তো বাবাকে দিয়ে এদিকে আমি বসে পড়েছি খেতে তো নরম নরম রুটি করেছি সঙ্গে আর আছে তরকা জাস্ট জমে গেছে আর বিয়ের এই ফার্স্ট টাইম আমি বানালাম বিয়ের আগে আমি একবার বানিয়েছি তখনও খুব টেস্ট হয়েছিল আর আজকেরটাও বেশ ভালো হয়েছে ভাইও বলেছেন ভালো হয়েছে তো খেয়ে দেখলাম না ঠিক আছে বেশ ভালোই হয়েছে কিন্তু মন খারাপ করছে তোমাদের দাদাবাই করেনি করে নেই তো কিছু একটা বানালে ও ঘরে থাকে না তো এই জন্য একটু মন খারাপ কিছু একটা বানালে সব ঘরে থাকলে মিলেমিশে খেলে বেশ ভালোই লাগে তো কি আর করবো ও আসলেও আরেকদিন আমি বানিয়ে নেব। তো এদিকে আমি খাচ্ছি আর আজকে আমি একটু চুলটা কেটেছি কারণ আমার চুলটা নিচে দিকে গিয়ে এত নষ্ট হয়েছে কি বলবো আর অনেকটা চুল পড়ে তো আজকে আমি একটু কেটেই নিলাম আর পার্লারে গেছিলাম পুজোর সময় শুধু থ্রেডিংই করেছে চুল টুল কাটেনি তো ঘরে আমি নিজে নিজেই চুলটা কেটে নিয়েছি অনেকটা শর্ট হয়ে গেছে তো ভাবলাম থাক এই যা চুল পরে তার থেকে ভালো হয়েছে আর পুজোর খাপড় যাই হোক শেষ হলো ধোয়া তো আস্তে আস্তে করে সবগুলো কাপড় ধোয়া শেষ হলো তো গুছিয়ে রেখেছি গতকালকে গরজ্রেজটা গুছিয়ে রেখেছিলাম আর আজকে মায়ের একটা শাড়ি ধুয়ে দিয়েছিলাম তো এটা দিলাম গুছিয়ে রাখলাম আর এদিকটায় সব কিছু গুছানো গতকালকে সব গুছিয়ে রেখেছি পুজোর সময় যা অবস্থা হয়েছিল কি বলবো তো আজকের ব্লগটা এতটুকু থাক দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও তো সবাই ভালো দেখো সুস্থ দেখো বাই বাই